আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি বিহিস্তি ইসলাম। আপনারা সবাই কেমন আছেন? ইনশাআল্লাহ ভালো আছেন আশা করি। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। দেখুন বন্ধুরা, আকাশে কত মেঘ জমেছে। আজকে তো শুক্রবার, আজকে আমাদের ছুটির দিন। আমরা তাই আমি হচ্ছে ছাদে উঠেছি, আমরা খাই। দেখুন বন্ধুরা, আকাশে মেঘ জমেছে, সেজন্য আমি ইত্যাদি রান্না চলুন শুরু করি। Rain, rain, go away. Come on, one, two, three. Rain, rain, go away. আমি নিজেরই কয়েকটা ফুলের কালারের নাম বলবো। ইয়েলো, অরেঞ্জ, পার্পল, রেড, ইয়েলো,